হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজকে চলেছি হংসেশ্বরী মন্দিরে, ব্যান্ডেলার হংসেশ্বরী মন্দির। তো আজকে আমি আছি, আমার সাথে আছে জয়, তো পিছনে আছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো, রাস্তায় দেখা হচ্ছে। রাস্তাতেই আছে, এখন মেন রোডে উঠিনি, মেন রোডে উঠলে আবার দেখাচ্ছি, সাথে থাকো। Download from djfashmita.com. আপাতত মগরার টার্নিংয়ে আছি, তো একটা চায়ের দোকান দেখতে পেয়েছি, তো একটু চা খেয়ে নিই, দিয়ে আবার যাবো। এই যে চায়ের দোকান মগরা টার্নিংয়ে, আর আমাদের গাড়ি রোডের ওই পাড়ে রাখা আছে, দেখতে পাচ্ছ ওপারে গাড়ি আছে। এখনো তো আমাদের জয় ভাই বেরোচ্ছে, এতক্ষণ লাগে বেরোতে, দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ। তো জয় ভাই এসে কেমন লাগছে অনেকদিন বাদে? খুব ভালো লাগছে, সুন্দর দৃশ্য আছে, ভালো লাগে সব জায়গায় এসে। তো আজকে হাওয়াটাও খুব সুন্দর চালাচ্ছে, ওয়েদারটা বেশ মেঘলা ওয়েদার। তো আর বেশি দেরি নেই, 2 মিনিট মতো বাকি আছে আর এখান থেকে 2 কিলোমিটার, সরি 2 মিনিট বলছি, 2 কিলোমিটার বাকি আছে। চলো চা পা খেয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের।
ভাই এই যে লাভ বিস্কুট খাচ্ছে, দেখো লাভটা দেখাতেও পারছে না কোন দিকে। ভাই আমাদের লাভ বিস্কুট খাচ্ছে। এই যে চা, লিকার চা, গরমে লিকার চা যথেষ্ট ভালো। তো ঠিক আছে, চলো চা পা খেয়ে নিই, যে দেখাচ্ছি। গাইস চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম হংসেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। তো গাইস অলরেডি চলে এসেছি আমরা হংসেশ্বরী মন্দির। ওই যে মন্দিরের চূড়া দূরে দেখতে পাচ্ছ। তো চলো মন্দিরের দিকে এগোনো যাক। আমরা ধীরে ধীরে এগোচ্ছি মন্দিরের দিকে, কিন্তু এখানে এসে দেখছি মেঘলা ওয়েদার, বৃষ্টি নামবে বলে। তো ঠাকুরের কৃপায় বৃষ্টি যেন না নামে, এখন অনেকটা দূর যেতে হবে আবার। এই তো এখানে থাক না, গ্যারেজে দিতে হবে। তো গাইস অলরেডি চলে এসেছি হংসেশ্বরী মন্দির। সামনে হংসেশ্বরী মন্দির আছে পিছনে। তো এই যে এখানে গাড়ি রাখা আছে, আর ওদিকে গ্যারেজও আছে, তো গ্যারেজেও রাখতে পারো। চলো তোমাদের মন্দিরটা দেখাই। সো গাইস শোনা যায় রাজা নরসিংহদেব রায়কে স্বপ্নে মা দেখা দিয়েছিলেন এই মন্দির নির্মাণের জন্য। তো উনি এতটাই উৎসাহ পেয়ে গেছিলেন, বেনারসের চুনাওগড় থেকে এই মন্দির নির্মাণের সমস্ত জিনিস আনান এই বাঁশবেড়িয়ায়। পর 1801 সালে মন্দিরটি নির্মাণ শুরু হয়, কিন্তু উনি মারা যাওয়ার কারণে মন্দির নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। তারপর ওনার স্ত্রী মন্দিরটি নির্মাণ করেন। গাইস এখানে মন্দিরের খোলা প্রবেশ সমস্ত বিজ্ঞাপতি দেওয়া আছে। আর এই যে মন্দিরের চত্বর খুব সুন্দর। তো ধীরে ধীরে এগিয়ে চলেছি আমরা মন্দিরের দিকে। জয় আগে যাচ্ছে। আকাশ খুব মেঘ করেছে ভাই, গুরুম গুরুম করছে, ঢালবে বলে ঢালবে আর কি। ঢালুক ঢালুক। তো চলো মন্দিরটা দেখাই, ঠাকুরের দর্শন। তো রাজা দেবসিংহ রায়ের স্ত্রীর নাম হলো রানী শঙ্করী দেবী। উনি 1814 সালে এই মন্দিরের নির্মাণের কাজ সম্পন্ন করেন। আরেকটি বিশেষ অনুরোধ, যারা এই ভিডিও দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইবটি করে দেবেন এই ছোট্ট ভাইটিকে আর একটু উৎসাহ দেওয়ার জন্য, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আর এই ব্যান্ডেলেই আরও দুটি ভ্রমণস্থান আছে, যেটি হলো লাহিড়ী বাবা আশ্রম এবং ব্যান্ডেল ইমামবাড়া। তো সেই দুটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। মন্দিরের পাশেই আছে একটা টেরাকোটার মন্দির। তো চলো তোমাদের নিয়ে যাই টেরাকোটা মন্দিরে।
মন্দিরের পাশেই আছে টেরাকোটা মন্দির, এখানে রাধাকৃষ্ণ, এই যে রাধাকৃষ্ণ, ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ। আর এই যে মন্দিরের পিছন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হাওয়া চালাচ্ছে। আমাদের তো জয় ভাই এগিয়েই যাচ্ছে, ভাইয়ের খুব ভালো লাগছে, এখান থেকে যেতে ইচ্ছাই করছে না, এতটা সুন্দর হাওয়া দিচ্ছে। ওদিকে যাবো না রে, এইটাই যাবো, টেরাকোটা মন্দিরটা যাবো। আর নিচে নামবি কেন, আমাদের নামার জায়গা আছে। এখানে একটা স্তম্ভ আছে, কিসের স্তম্ভ জানি না, থাকে। কোথাতে উঠছিস বলতে কিন্তু, হ্যাঁ আকাশ, এটাতে উঠে পড়, আমাদের সিঁড়ি আছে। টেরাকোটার কাজ প্রায় হয়েই এসছে, রোজ জল পড়ে। তো দেখি মন্দিরে কোন ঠাকুরের দর্শন পাই। আচ্ছা, নারায়ণ, নারায়ণ ঠাকুর আছে, টেরাকোটা পোড়ামাটির কাজ। তো খুব সুন্দর লাগছে এসে। তো গাইস, এখানে বৃষ্টি নেমে গেছে, আপাতত সব মন্দিরেই আছে দর্শনার্থী। বৃষ্টি হচ্ছে, একটা দোকানে দাঁড়িয়ে আছি, এই যে গাড়ি দাঁড়িয়ে পিছনে। তো বৃষ্টির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে, দেখি কতক্ষণে ছাড়ে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে। ঠিক আছে, রোড শ্যুট করতে পারলাম না বৃষ্টির জন্য তোমাদের, ঠিক আছে, দেখি কখন ছাড়ে।